নমস্কার বন্ধুরা, আমাদের লাইফ টুকিটাকি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সকলের পছন্দের পিৎজা। ইস্ট এবং মাইক্রোভেন ছাড়া বাড়িতে বানাবো আমি এই পিৎজাটি। আর এর টেস্ট সত্যি ভীষণই ভালো হয়। আমার কথায় নয়, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে কমেন্টে জানাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক পিৎজার রেসিপিটি। আজকে আমরা যে পিৎজা বানাবো তার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে প্রথমে দেখে নেওয়া যাক। ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, টমেটো। আপনাদের অন্য কালারের ক্যাপসিকাম থাকলেও আপনারা নিতে পারেন, আমার কাছে নেই তাই আমি শুধু গ্রিনটাই ইউজ করেছি। নুন, চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা, চিলি ফ্লেক্স এবং অরিগ্যানো, আর দই, আর ময়দা, সাদা তেল আর টমেটো কেচাপ। তাহলে শুরু করা যাক। আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দাটি আমি একটি চালনির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনাদের এই প্রিপারেশনটা আগের দিন রাত্রে করতে হবে, কারণ ইস্ট ছাড়া আমরা এটা বানাচ্ছি, তাই আগের দিন রাত্রে না করলে আমাদের পিৎজা বেসটা ফুলবে না। সময় না থাকলে অন্তত 2 ঘন্টা রেস্ট দেবেন। 1 কাপ ময়দার সঙ্গে আমরা প্রায় 1 কাপ দই নিয়েছি। এরপরে আমরা নেব বেকিং পাউডার। প্রায় 2 চামচি মতো বেকিং পাউডার লাগবে। এবং বেকিং সোডা লাগবে প্রায় 1 চামচি। এবার এটা আমরা চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে মেশাবো স্বাদমতো নুন এবং চিনি। এরপরে আমরা এর মধ্যে ঢেলে দেবো দইটা। তবে দইটা আস্তে আস্তে ঢালতে হবে, কোনো জল পড়বে না এর মধ্যে। যতটুকু পরিমাণ দই লাগবে ততটুকুই আমরা দেব। তবে 1 কাপ ময়দায় মোটামুটি 1 কাপ দই লাগে। এর সঙ্গে আমরা দেব দু চামচি মতো তেল। আপনাদের হাতে চিনি ঠেকবে, যতক্ষণ না অবধি চিনি পুরো ময়দার মধ্যে মেল্ট হয়ে যাবে ততক্ষণ অবধি এটা মাখতে হবে। প্রয়োজন পড়লে একটু ময়দা আপনি নিতে পারেন যদি মনে হয় যে বেশি লিকুইড হয়ে যাচ্ছে জিনিসটা। প্রায় 10 মিনিট সময় লাগে এই ডোটি মাখতে। দেখুন বন্ধুরা, আমার ময়দা প্রায় মাখা হয়ে গেছে। এবার সামান্য একটু তেল হাতে নেব। নিয়ে এটার উপর দিয়ে একটা প্রলেপ করে দেবো। ময়দাটা কিন্তু একদম টাইট মাখা হবে না, একটু হাতে লাগবে, এরকম স্টিকি স্টিকি মতোই হবে। এবারে আমি একটা পরিষ্কার কিচেন টাওয়াল নিয়েছি, যেটাকে জলে চুবিয়ে নিংড়ে নিয়ে এসেছি। এইটাকে দিয়ে আমি ওভারনাইট ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, এটা আমাদের
রাত্রিরের কাজ কমপ্লিট হয়ে গেল। এবারে পরের দিন সকালে আমরা এগুলো সব একটু একটু ভেজে নেব। আপনারা নাও ভাজতে পারেন, কিন্তু আমি ভেজে নেওয়াটাই পছন্দ করি। নিয়ে তারপরে আপনাদের দেখাবো কিভাবে কি করতে হবে। আমি একটা ফাঁকা ফ্রাইং প্যান নিয়ে সেটা গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে খুব সামান্য তেল দিয়ে একে একে আমি জিনিসগুলো ভেজে নেব। এবার আমার ক্যাপসিকাম ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ক্যাপসিকামের কালার কিন্তু চেঞ্জ হয়নি। টমেটো আমার হয়ে গেছে ভাজা। এবার আমি গ্যাস অফ করে দেবো আর চলে যাব পিৎজা তৈরি করতে। চলুন তাহলে যাওয়া যাক। আমি এখানে গোয়ের পিৎজা চিজ নিয়েছি, আপনারা অন্য চিজও নিতে পারেন। এবারে এটা গ্রেট করে নেব। আমার গ্রেট করা কমপ্লিট। এবারে আমি এটাকে সরিয়ে রাখছি। আমি চলে এসেছি কালকের ডোটা নিয়ে। হাতে সামান্য একটু তেল মাখিয়ে নেব। দেখছেন ডোটা কিরকম জালি জালি মতো হয়েছে। আমার এটাকে একটু ময়দা দিয়ে ঠেসে নিতে হবে। আমি একটু ময়দা ব্যবহার করব এখানে, নয়তো এটাকে বেলা যাবে না। আমার ময়দাটা একটু লুজ ময়দা দিয়ে মাখা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দুটো লেচি কাটবো এখান থেকে। এখানে প্রায় 1 কাপের একটু বেশি ময়দা আছে। 1 কাপ নিয়েছিলাম, তারপরে আরও একটু ময়দা লেগেছে এদিক ওদিক মাখতে, ডোটা টাইট করতে। এটার থিকনেস মোটামুটি এরকম রাখতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এবার সাইডগুলোকে একটু উঁচু করে নেব। এবারে একটা কাঁটা চামচ দিয়ে এর মধ্যিখানটা বেশ কিছুগুলো ছেদ করে দেবো। যতক্ষণ আমি পিৎজা বানাবো তার আগে গ্যাসের মধ্যে আমি এই তাওয়াটা চাপিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে চলে যাব। যে ফ্রাইং প্যানটায় আমি ভাজাভাজি করলাম সেই ফ্রাইং প্যানটাতেই সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে বসিয়ে দেবো। দেখবেন সমানভাবে গোলভাবে যেন বসে, শেপটা সুন্দর আসলে ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দেবো টমেটো কেচাপ। এর উপর দিয়ে একে একে সমস্ত জিনিসগুলো ছড়িয়ে দেবো।
উপর দিয়ে আমি একটু বিট নুন ছড়িয়ে দেবো। এর উপর দিয়ে আমি পিৎজা চিজ ছড়িয়ে দেবো। আপনারা ডাইরেক্টও এর উপরে চিজ দিতে পারেন গ্রেট করে। এবারে আমি উপর দিয়ে চিলি ফ্লেক্স আর অরিগানো ছিটিয়ে দেবো। আমরা একদম লো ফ্লেমে বসিয়ে দিয়ে গেছিলাম চাটুটা। এবারে আমরা এটা চাটুর উপর বসিয়ে ঢাকনা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম। এইভাবে 5 থেকে 6 মিনিট রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবারে আমরা এই ঢাকনাটা খুলে দেখব। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নিচের তাওয়াটা এর উপরে বসিয়ে দেবো। ব্যাস, আরও 2-3 মিনিট এভাবে থাকবে। পর আমরা খুব সাবধানে তাওয়াটাকে সরিয়ে দেখব। আমাদের পিৎজা পুরোপুরি রেডি। এবার এটাকে সার্ভিং ডিশে বার করে দেবো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পিৎজা আমাদের একদম রেডি। এবার আমরা কেটে নেব পরিবেশন করার জন্য। দেখতেই পাচ্ছেন মোজারেলা চিজ সুন্দর গলে গেছে।